পাশের বাড়ির মিষ্টি মেয়ে সোমলতা, রূপে গুণে অনন্যা, সকলের নয়নের মণি। দুবেনি দুলিয়ে দুলিয়ে সারাদিন চলে কথার ফুলঝুরি। এক ফালি ইন্দুলেখা হাসি লেগে থাকে ঠোঁটের কোণে। শিউলি ফুলের গন্ধ মেখে শিশির ভেজা ঘাসে ঝুম ঝুম হেঁটে বেড়ায় নুপুর পায়ে হৈমন্তী সকালে। দুরন্ত চঞ্চল আমাদের গায়ের লক্ষ্মী সোমলতা, আমাদের নয়নমণি। স্কুল গণ্ডি না পেরোতেই বিয়ে হয়ে গেল দূরের গ্রামে। ফাগুন জাগানো হাসি মিলিয়ে গেল কৈশোরে। নদীর উচ্ছলতা বুকে নিয়ে যে মেয়েটি খিলখিল হেসে হেসে ঘুরে বেড়াতো, পিঠ অবধি নেমে আসা এলোমেলো চুল উড়িয়ে গায়ের মেঠো পথে, বিয়ে হয়ে গেল তার স্কুল না পেরোতেই। 15 হতে না হতেই সে হয়ে উঠল মা। আমাদের গায়ের মিষ্টি মেয়ে সোমলতা, স্বামী, সংসার, বাচ্চা সামলাতে হিমশিম। সঙ্গে অসুখ বেঁধেছে, রক্ত স্বল্পতার। হারিয়ে গেছে তার হাসি। এখন গায়ে এলে পিঠে বেনি দুলিয়ে হাঁটে না মেঠো পথ ধরে। এক ঝাঁক হাঁসকে তাড়া করে নামিয়ে দেয় না জলে। বিমর্ষ বেদনায় চুপ হয়ে গেছে আমাদের সোমলতা। লুট হয়ে গেছে তার স্বপ্ন স্বাদ। শ্রাবণের মেঘ জমে থাকে তার শশী মুখে। 12 মাস আষাঢ় নামে কাজল দিঘি কালো চোখে। কি নিদারুণ নির্মমতায়, চরম নিষ্ঠুরতায় হত্যা করা হয়েছে তার দুরন্ত কৈশোর। কবি শামীমা নাইসের লেখা কবিতা হত্যা হয়ে যায় দুরন্ত কৈশোর।